ফ্লিপকার্টে চলেছে একটা সুন্দরী বক্স। তো এই সুন্দরী বক্সে দেখে আমার মন হয়ে গেছে সুন্দর। এটা আমরা আনবক্সিং করতে চলে আসলে আনবক্স করতে চলেছি একটা সোল্ডারিং আয়রন কিট। তো এটা আমরা কি কি পেয়েছে ফার্স্টে দেখে নেবো, তারপর তাতে সেলোটিপ দেখা গেছে ভাই স্ট্যান্ড এটা কি বলে টেস্টার করা হয়, এটা ডাক্তার কাটে কি বলে কিছু জানি। আর এটা আছে আয়রন বাক্স দিয়ে একটা আইটেম, দুইটা আইটেম, তিনটা, 4 5 6 7। যদি একটা কাছ থেকে নেবো যাচ্ছি পেস্ট এবং সোল্ডারিং যে তারটা হয় ওটা আর একটা এক্সট্রা মাথা। তো 1 2 3 4টা জিনিস এদিকে টেস্টার। আর এটা কি বলে কমেন্ট অবশ্যই ওটা কি বলে, একটা কাঁঠাল স্ট্যান্ড। আর দেখতে পাচ্ছ তো এটার দাম নিয়েছে 190 টাকা। তো 190 টাকার মধ্যে আমরা ভালোই পেয়ে গেছি। তো এটার টেস্টিং ভিডিওটা আমরা নেক্সট ভিডিও আনবক্স করবো, লাইক করবো, তখন দেখে দেবো। তো আজকে পর্যন্ত আসলে